19/11/2022 খ্রিস্টাব্দ রোজ শনিবার সকাল 10 ঘটিকায় হাসনেহানা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ও আলহাজ মরহুম এস.এ.এম. শফি সাহেবের 28তম ও আলহাজ হাসনেহানা বেগমের 2য় মৃত্যুবার্ষিকী উদযাপন উপলক্ষে আলহাজ এস.এ.এম. শফি ফাউন্ডেশনের উদ্যোক্তা ও হাসনেহানা বালিকা উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ এস.এ.এম. শাহাদাত হুসাইন এর সৌজন্যে অত্র এলাকায় অসহায় ও দুস্থ মহিলাদের স্বাবলম্বী হওয়ার মানসে সেলাই মেশিন বিতরণ করা হয়। উক্ত মহতী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন হোসাইন মোহাম্মদ তানজিম, বিদ্যালয় পরিচালনা পর্ষদ ও দাতা সদস্য। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী অনুষ্ঠানের উপস্থিত অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, সিনিয়র শিক্ষক এবং অন্যান্য শিক্ষক শিক্ষিকা বৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট অত্র এলাকার গুণী জ্ঞানী সমাজসেবক, আমার অত্র এই শৈশব রোড বসবাসকারী বৃন্দ এবং আরো আছেন আমার চাচাতো ভাই, চাচা এবং আমার এই বিদ্যালয়ের উপস্থিত আমার স্নেহের ছাত্রীগণ, সবাইকে আজকের এই মহতী অনুষ্ঠানের পক্ষ থেকে আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাই। আপনারা যে কষ্ট করে এখানে এসেছেন, একজন হচ্ছে আমার পিতা আলহাজ এস.এম. শফি সাহেব, যার জন্ম না হলে হয়তো এই স্কুলটা হতোই না। তারপর হচ্ছে আমার মাতা, যার নামে স্কুল আমার আব্বা দিয়ে প্রতিষ্ঠা করেছেন, মরহুমা হাসনেহানা বেগম, যার অনুপ্রেরণায় উৎসাহে আজকে আমার আব্বা এই স্কুলটা এখানে প্রতিষ্ঠা করে গেছেন। এই পাকুলিয়াতে আপনারা অনেকে জানেন, আমার এখানে সামনে যারা উপবিষ্ট আছে আপনারা ভালোই জানেন, পিছনে যারা তোমরা আছো অ্যাকচুয়ালি তোমাদের জন্য বলা। এই পাকুলিয়াতে যখন 1992 আগে একক বালিকা বিদ্যালয় ছিল না পূর্ব পাকুলিয়াতে। এই ইসাকের পোল থেকে বলিরহাট শেষ প্রান্ত পর্যন্ত কোন একক বালিকা উচ্চ বিদ্যালয় ছিল না। আমার বাবা এই চিন্তাটা হঠাৎ কেন জানি মাথায় আসলো, তখন আমি বুঝতেও পারিনি। এটা মাথায় আসার পরে উনি বলল যে এখানে ছেলে মেয়ে একসাথে আমাদের বাকুলিয়ার মধ্যে স্কুল আছে, ওই স্কুলে আমাদের বাকুলিয়ার গার্ডিয়ানরা মেয়েদেরকে লেখাপড়ার জন্য দিচ্ছে না। কেন? তখনকার যুগে, এখনকার না, তখনকার যুগে আমাদের বাকুলিয়ার মা বাবারা খুব রক্ষণশীল ছিল। তাদের মেয়েদেরকে ওই ছেলেদের সাথে স্কুলে ভর্তি করানোর জন্য কোনো অবস্থাতে রাজি ছিল না। সেই হিসাবে আমাদের বাকুলিয়ার মহিলারা অনেক পিছিয়ে ছিল, শিক্ষা ক্ষেত্রে অনেক পিছিয়ে ছিল। আমার বোনরা, আর এখানে তো স্কুল ছিলই না, আমার বোনরা পড়তে যাইয়া বাইরে। আমার বোনরা তখন পাকিস্তান আমলে, বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে আমার বোনরা পড়তো বাইরে শহরে গিয়ে। তখন তো এখানে রাস্তাঘাট এরকম উন্নয়ন ছিল না।
অনেক ছিল, কাঁচা রাস্তা ছিল, অনেক কষ্ট করে। তো সেরকম সামর্থ্য তো আর সবার ছিল না। এলাকা ছিল অনেক নিম্নবিত্তর বাসস্থান, এখানে এই এলাকায় অনেক দরিদ্রতা ছিল। তো এখানে যারা সহ শিক্ষা ছিল তাদের কথা চিন্তা করে আমার আব্বা এই একক বালিকা বিদ্যালয়টি প্রতিষ্ঠা করেন। সেই উদ্যোগ, আমার বাবার উদ্যোগ সফল করার জন্য তখন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ক্ষমতায় ছিল। তখন আমি আমার আব্বাকে সহযোগিতার হাত বাড়িয়ে, এটা আমার কর্তব্য, আমি ছেলে হিসাবে, তখন যে সরকারে যখন থাকুক এটা সবার কর্তব্য কি করা, একটা ভালো কাজে সরকার থেকে সাহায্য নিয়ে কাজ শুরু করা, প্রতিষ্ঠা করা। তখন আমি এই স্কুল প্রতিষ্ঠার জন্য দৌড়াদৌড়ি করি। তখন আমার সাথে এই এলাকার বেশ কিছু মুরব্বী ছিল, যারা হয়তো এখন অনেকে নেই। অলি হোসেন সর্দার সাহেব ছিল, তফজল সদাগর ছিল। এখানে এলাকায় তখন বর্তমান যারা আছে তাদের কথা আমি বলছি না, একদম প্রতিষ্ঠা লগ্নে 5টা মেম্বার ছিল। এরকম কয়েকজন সক্রিয়ভাবে ছিল, প্রত্যেক সময় যোগাযোগ করত, মানে এগুলো উল্লেখযোগ্য।